আগের দিনে আমার মোমো রেসিপি দেখে আমার ভাই আমাকে ফোন করে বলে তোর কিন্তু এই মোমো হজম হবে না, উপরন্তু দেখবি পেটে লাগবে। আমি তো ভয় পেয়ে যাই, বাবা মোমোতে আবার এমন কি মিশিয়ে দিলাম যার জন্য পেটে লাগবে। তখনও আমাকে বলে আমি যখন বাড়িতে ছিলাম তখন তোর এসব বানাতে কি হয়েছিল, এখন আমি হোস্টেলে আছি বলে এসব বানিয়ে বানিয়ে খাচ্ছিস আর আমাকে ছবি দেখাচ্ছিস। আমি তোর কথা শুনে হেসে হেসে অস্থির। ওকে আমি সান্ত্বনা দেওয়ার জন্য বললাম আচ্ছা ঠিক আছে, তুই যখন পরের বার আসবি তখন আমি মোমো বানিয়ে খাওয়াবো। ও মা, ও তো দেখি দুদিনের মধ্যে এসে হাজির। তা আমি ওকে জিজ্ঞাসা করলাম ভাই তুই তো দুর্গাপুরে থাকিস, ওখানে তো অনেক মোমোর দোকান, তা ওখান থেকে কেন কিনে খেলি না? তা ও যে উত্তর দিল তাতে আমি হাসবো না কাঁদবো। ও বলে যে দোকান থেকে তো কিনে খেতেই পারি কিন্তু তাতে তোকে তো খাটানো হবে না, তুই কষ্ট করে আমার জন্য রান্না করবি তারপর প্লেট সাজিয়ে আমাকে খেতে দিবি, এটা দেখেই আনন্দ লাগে। যে বদমাস দিদির কাছে এক গ্লাস জল চাইলে আমাকে 5টা কথা শুনিয়ে দিয়ে সে ইউটিউবের জন্য কত কিছুই না করছে। তখন আমি ওকে দুঃখ করে বলি যে হ্যাঁ করছি তো ঠিকই, কিন্তু কেউ তো সাবস্ক্রাইবই করে না। তখন ওনার সান্ত্বনা বাণী যে আমাকে খাইয়ে পূর্ণ কর, দেখ ফল পাবি। কেমন হয়েছে? ভালো হয়েছে।